আরো মাঝারে আজিকে তোমারে সরিব জীবন নাথ। জীবনে আমার যত আনন্দ পেয়েছি দিবস রাত, সবার মাঝারে আজিকে তোমারে সরিব জীবন নাথ। জীবনে আমার যত আনন্দ, যেদিন তোমার জগত নিরখি হরষে পরানো উঠিছে পুলকি, যেদিন তোমার জগত নিরখে হরষে পরানো উঠিছে পুলকি, সেদিন আমার নয়নে হয়েছে তোমার নয়ন পাত। জীবনে আমার যত আনন্দ, বারে বারে তুমি আপনার হাতে সাদে সৌরভে গানে, বাহির হইতে পরশ করেছ অন্তর মাঝখানে। পিতা মাতা ভ্রাতা সব পরিবার আমার পুত্র আমার সকলের সাথে প্রবেশী হৃদয়ে তুমি আছো মোর সাথ। জীবনে আমার যত আনন্দ। অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে ভালো লাগছে আমারও মনটায় বড় তৃপ্তি পাচ্ছে। এখন আমি আরেকটা সেই পূজা পর্যায়েরই আরেকটা নিবেদনের গান করছি, এটা করে আমি কিছুটা কবিতা বলবো। এখানে একটা কথা বলে নিই, এই যে আজকে একক ফেসবুকে লাইভ অনুষ্ঠান করছি গানে কবিতায় মিলিয়ে, সেটা বন্ধুর সৌজন্যে। এই বন্ধুর সৌজন্যেই কিন্তু আমার জীবনে প্রথম কবিতা রচিত হয়েছিল। সেটা আদৌ কবিতা ছিল কিনা জানি না। শতদল আচার্য আমার কলেজের সহপাঠী, তো তার বন্ধু প্রকাশের সময় সে চারটি লাইন আমার কাছে চেয়ে নিয়েছিল যে তুই লিখে দে। তো লিখেছিলাম 4টি লাইন, সে সেটি ছাপিয়েও ছিল। সেই ছাপানো অবস্থায় 4টি লাইন দেখে খুব আনন্দিত হয়েছিলাম। আর আজকে তার সৌজন্যে এই যে আপনাদের সাহচর্য পাচ্ছি, এই সন্ধ্যাটা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি, তার জন্য বন্ধুর সমস্ত সদস্যদের আমার আন্তরিক ধন্যবাদ। কে গো অন্তর তরসে আমার চেতনা, আমার বেদনা তারি সুগভীর পরশে। কে গো অন্তর তরসে
আখিতে আমার বুলায় মন্ত্র, বাজায় হৃদয় বীণার তন্ত্র। আখিতে আমার বুলায় মন্ত্র, বাজায় হৃদয় বীণার তন্ত্র। কত আনন্দ জাগায় ছন্দ, কত সুখে দুঃখে হরষে। কে গো অন্তর তরসে। সোনালি রূপালি সবুজে সুনীলে, সে এমন মায়া কেমনে গাঁথিলে। তারি সে আড়ালে চরণ বাড়ালে, ডুবালে সে সুধা পরশে। কত দিন আসে কত যুগ যায়, গোপনে গোপনে পরাণ ভুলায়। নানা পরিচয় নানা নাম লয়ে, নীতি নীতি রস বরষে। কে গো অন্তর তরসে। আমার চেতনা আমার বেদনা, তারি সুগভীর পরশে। কে গো অন্তর তর। আমি না সবার মন্তব্য পড়তে পারছি না, কিছুটা মিস করে যাচ্ছি। আর জবাব তো ইন্ডিভিজুয়ালি দিতে গেলে এখন হয়তো সম্ভব হবে না, গানের তাল লয় কেটে যাবে, কবিতার ছন্দ কেটে যাবে। তো আমি কিন্তু পরে সময় নিয়ে সবার মন্তব্য পড়ব এবং চেষ্টা করব জবাবও দেবার। এখন কিছুটা কবিতার মধ্যে যাব আমি। কবির প্রথম কাব্যগ্রন্থ কড়ি ও কোমল, সেটার মধ্যে একটি কবিতা আছে যেটি আমরা প্রায় প্রত্যেক বাঙালি 25শে বৈশাখের দিনটিতে আমরা সেই কবিতাটি পড়ি। তো এবার আমার কিন্তু সেই কবিতাটি পড়া হয়ে ওঠেনি, তো সেই কবিতাটি আমি এখন পড়ব আপনাদের জন্য। এবং আমি জানি ঘরে যে যেখানে বসে আছেন নিজেদের ঘরে সবাই কিন্তু আমার সঙ্গে সুর মেলাবেন। আমার চশমাটা পেয়েছি। নির্ঝরের স্বপ্নভঙ্গ পড়ছি কিন্তু সন্ধ্যাবেলা, প্রভাতের কবিতা। আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর। কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। জাগিয়া উঠেছে প্রাণ ওরে, উথলি উঠেছে বাড়ি। ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে। ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরিতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার।
কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল পারা। কে সেলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল বল, তালি তালি দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর, ভাং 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। আমি একবার ভেবেছিলাম আমার কবিতা এবং গানগুলিকে আমি কোনো একটা মালায় গেঁথে নেব, যাতে তার মধ্যে যোগসূত্র খুঁজে পাওয়া যায়, বা একটার থেকে আরেকটা ট্রানজিশন যেটা হবে সেটা আমরা খুব একটা লজিক্যালি যেতে পারি। কিন্তু এত বিশাল সম্ভার, বাঁচতে গেলে মনে হয় এটাও পড়ি ওটাও পড়ি, এটাও গাই ওটাও গাই, তো তারপরে আর হয়ে ওঠেনি। তো গান বা কবিতা তো আপনি কথা বলে, তো যার কাছে এই মুহূর্তে এই গান বা কবিতা যেরকমভাবে আপনি দেখবেন গ্রহণ করবেন, তো আমি আর কোনো মালায় সেগুলোকে গাঁথিনি। এই প্রথম কাব্যগ্রন্থ থেকে আজকে আরেকটি কবিতা পড়ছি, প্রাণ। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়, মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত। যদি গো রচিতে পারি অমর আলোয়, তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল, যদি সে ফুল শুকায়। কবি সেই ফুল আমাদের কাছে কোনো দিনই শুকাবে না। এই দুটি কবিতার পরে আবার আমি গানে যাব। এবং চেষ্টা করব এবার অন্তত এই যে কবিতাগুলি পড়লাম, এই দুটি কবিতার সঙ্গে মিলিয়ে কোনো গান আপনাদের যদি আমি এখন উপহার দিতে পারি। পেয়েও গেছি, আমি কিন্তু কোনো আগে ভেবে রাখিনি, সেটা মাথায় নিয়েই খুঁজছিলাম, তো পেয়েও গেলাম। এবার আমার এই চশমাটা আমার আর লাগছে না।
আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে, বিশ্বধাতার যজ্ঞশালার আত্মহোমের বন্যি জ্বালা, জীবন যেন দিয়াহুতি, মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। আমার গানটি কিন্তু শুধু গলায় যাচ্ছে আপনাদের কাছে, কিন্তু আমার ভেতরে এখন বাঁশরি সেতার সবই বাজছে। সেটা হয়তো আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারছি না। পঙ্কজ ভট্টাচার্য, এখন পর্যন্ত তো ঠিক শতদলদা। আপনার মনে সন্দেহ আছে যে হঠাৎ হয়তো সুর বিগড়ে যেতে পারে, ছন্দ কেটে যেতে পারে, তো আপনাদের শুভেচ্ছায় সেটা নাও হতে পারে। আর যদি হয়তো ক্ষমা মার্জনীয়, ক্ষমা প্রার্থনীয়, আপনাদের ক্ষমা বা মার্জনা আমার প্রার্থনীয়। রবীন্দ্র দর্শন যে জীবনবোধের কথা বলে আমাদেরকে, তা যদি আমরা আত্মস্থ করতে পারি, তবে সমস্ত দুঃখ, বিরহ, হতাশা, সামাজিক অবক্ষয়, এ সমস্ত থেকেই জীবনী শক্তিতে উদ্বুদ্ধ হয়ে আমরা কিন্তু পরিত্রাণ পাব। তো এই যে দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আতঙ্কের মধ্যে দিয়ে যাচ্ছি, সেখান থেকেও রবীন্দ্রনাথের গানে কথাই হবে আমাদের উত্তরণ। তাকে স্মরণ করে আমরা অন্তরে শক্তি পাব, যে এই দুঃসময় কাটিয়ে উঠব, একদিন আবার সেই সুন্দর সকাল হবে, দেখা হবে আমাদের আবার একটি সুস্থ পৃথিবীতে।
আমার একটা ভীষণ প্রিয় কবিতা আছে। কবিতাটি কিন্তু একটু দীর্ঘ কবিতা, তো সব আসরে কিন্তু সব কিছু পরিবেশন করা যায় না। তো এই যে সাধারণ মেয়ে একটি কবিতা আছে রবীন্দ্রনাথের, এটি আমার খুব প্রিয় কবিতা। তো এই কবিতাটি আমি এখন পড়ব। আপনারা একটু ধৈর্য ধরে আমার সাথে থাকবেন কবিতাটি যখন পড়ছি। এই কবিতাটির পরে আমরা আলোচনা করব কবিতাটি নিয়ে, আগে আমরা কবিতাটি শুনব। অনেকেরই আপনাদের পড়া কবিতাটি। যখনই কবিতা আসবে তখনই কিন্তু আমার সেই চশমা লাগবে, কারণ কবিতা তো আর দীর্ঘ দীর্ঘ কবিতাগুলি অনেক সময় অনেক জায়গা গুলিয়ে যায়। কবিগুরুর সাধারণ মেয়ে। আমি অন্তপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণধোষা ধরেছিল ৩৫ বছর বয়সে। ২৫ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি। দেখলেম তুমি মহোদয় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প। একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া। তাই জেনে পুলক লাগতো আমার দেহে। ভুলে গিয়েছিলেম অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দেই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে। আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে। কথাটা কেন উঠল তা বলি। মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা বিশ্বাস করব সাহস হয় না, না করব যে এমন জোর কই। একদিন সে গেল বিলেতে। চিঠিপত্র পাই কখনো বা, মনে মনে ভাবি রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলাঠেলি ভিড়, আর তারা কি সবাই অসামান্য? এত বুদ্ধি, এত উজ্জ্বলতা, আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে, স্বদেশে যার পরিচয় চাপা ছিল 10-এর মধ্যে। গেল মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে। বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে, সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে। তারপরে বালির পরে বসল পাশাপাশি, সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক। লিজি তাকে খুব আস্তে আস্তে বললে, এই সেদিন তুমি এসেছ, 2 দিন পরে যাবে চলে। ঝিনুকের 2টি খোলা, মাঝখানটুকু থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে, দুর্লভ মূল্যহীন। কথা বলবার কি অসামান্য ভঙ্গি। সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলি যদি বানানো হয় তো দোষ কি? চমৎকার। হিরে বসানো সোনার ফুল কি সত্য, তবুও কি সত্য নয়? বুঝতেই পারছো। একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে। মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দেই এমন ধন নেই আমার হাতে।
ওগো, না হয় তাই হলো, না হয় ঋণী রইলেম চিরজীবন। পায়ে পড়ি তোমার, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয়, অন্তত ৫-৭ জন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মার। বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে, হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন উঠে ফুলে, ফুল চন্দন পড়ুক তোমার কলমের মুখে, তাকে নাম দিও মালতী, ওই নামটা আমার। ধরা পড়বার ভয় নেই, এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে, তারা ফরাসি জার্মান জানে না, কাঁদতে জানে। কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার লেখনী মহীয়সী, তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে, দুঃখের চরমে শকুন্তলার মতো। দয়া করো আমাকে, নেমে এসো আমার সমতলে, বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি, সে বর আমি পাব না, কিন্তু পাই যেন তোমার নায়িকা। রাখো না কেন নরেশকে ৭ বছর লন্ডনে, বারে বারে ফেল করুক তার পরীক্ষায়, আদরে থাক আপন উপশিকা মণ্ডলীতে। ইতিমধ্যে মালতী পাশ করুক MA কলকাতা বিশ্ববিদ্যালয়ে, গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে, কিন্তু ওইখানটাতেই যদি থামো, তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক। আমার দশা যাই হোক, খাটো করো না তোমার কল্পনা। তুমি তো কৃপণ নও বিধাতার মতো, মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে, সেখানে যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারদিকে, জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয়, নারী বলে। ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে, ধরা পড়ুক তার রহস্য, মূঢ়ের দেশে নয়, যে দেশে আছে সমজদার, আছে দরদি, আছে ইংরেজ, জার্মান, ফরাসি। মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা, মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুষলধারে চাটুবাক্য, মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা। ওর চোখ দেখে ওরা করছে কানাকানি, সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে। এখানে জনান্তীকে বলে রাখি, সৃষ্টিকর্তার প্রসাদ সত্যি আছে আমার চোখে, বলতে হলো নিজের মুখেই, এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে। নরেশ এসে দাঁড়াক সেই কোণে, আর তার সেই অসামান্য মেয়ের দল, আর তারপরে আমার নটে শাকটি মুড়লো, স্বপ্ন আমার ফুরলো। হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়। Tanaya Chaudhary can so much relate to this. Well presented. Thank you, my girl. ভালো থাকিস। আসলে কি বলতো, তোদের সাথে আমার চিন্তা ভাবনার এমন একটা মিল চিরদিনই অনেকবারই দেখেছি। তোদের সাথে যখন আমার শিক্ষাদান চলেছে, তোদেরকে পড়িয়েছি যখন, তখন থেকেই, শুধু তুই না, এরকম আরও কিছু আছে যাদের সাথে সব কিছু আমরা আলোচনা করতাম, এবং করতে গিয়ে দেখতাম আমার চোখে যখন আলোচনা করতে করতে একটুকু জল চলে আসতো, তখন বাকি সবাই কাঁদতে শুরু করতো। এই যে
অন্তরে অন্তরে যে আমাদের একটা সংযোগ হয় আমার কথার মধ্যে দিয়ে, সেটা আমার এক পরম প্রাপ্তি। বেশ কিছু গানও শুনিয়ে নিলাম, কবিতাও শুনিয়ে নিলাম। এখন একটুকু বিরতি। আমি জানি না কত সময় আর আছে আমার কাছে। শতদল আমাকে একটু মাঝে মধ্যে একটু সময়টা বলবে। শতদল আমাকে মাঝে মধ্যে একটু সময়টা বলবে। যদিও ঘুড়ি আছে, মাঝে মধ্যে তো সময়ের দিকে খেয়াল থাকে না। আচ্ছা, এখন আমি আপনাদের কাছ থেকে একটু মতামত নেই। এখন কি কবিতা হবে না গান হবে? আমি অপেক্ষা করছি। কবিতা বললে গান হবে। একটু বাউলাঙ্গের গানের দিকে যাব। সেই নিভৃতে আমাদের নিভৃতের দেবতার সাথে যে আলাপন, যে কথোপকথন হয়েছে আমাদের প্রথম দিকে পূজা পর্যায়ে রবীন্দ্রসঙ্গীত দিয়ে, তার থেকে একটু বাইরে গিয়ে একটু বাউলাঙ্গের গানের দিকে যাব। আমি আপনাদের মতামত চাইব। কবিতা, গান সেই পূজা পর্যায়েরগুলো না বাউলাঙ্গের গান? আচ্ছা শান্তশ্রী, ধন্যবাদ। এভাবে সাথে থাকিস, কালও ছিলি আজও আছিস। অনেক ধন্যবাদ। গানই করছি। আমি একটু বাউলাঙ্গের দিকে যাচ্ছি। একটু হয়তো আমরা বেশি ভাবগম্ভীর হয়ে যাই তো মাঝে মধ্যে। থ্যাংক ইউ রাজু সেনগুপ্ত ফর ওয়াচিং। সাথে থেকো। আমি জানি তুমি আমার কবিতা ভালোবাসো, কিন্তু এখন আমি গান করছি রাজু। একটা প্রকৃতি পর্যায়ের গান করছি বাউলাঙ্গের। তো এটাতে আমার হারমোনিয়ামটা না অনেকক্ষণ থেকে আমাকে বলছে যে আমাকে পাশে রেখেছো, কিন্তু আমাকে তো একটুখানি তুমি কাছে টেনে নিলে না। তো এখন এই গানটি আমি হারমোনিয়াম দিয়ে করছি। জানি না, আমি হয়তো আমার মনে হয় হারমোনিয়ামের আওয়াজটা আমার গলার আওয়াজকে ছাপিয়ে যাবে, কারণ আমি তো তখন স্পিকার ধরে কথা বলতে পারবো না, আমার স্পিকারটা থাকবে দূরে। তো চেষ্টা করছি, আপনারা বলবেন আওয়াজ ঠিকমতো যাচ্ছে কিনা। বজ্র মানিক দিয়ে গাথা আশার তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাথা আশার তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাথা আশার তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা, বজ্র মানিক দিয়ে গাথা আশার তোমার মালা। তোমার মন্ত্র বলে পাষাণ গলে ফসল ফলে, তোমার মন্ত্র বলে পাষাণ গলে ফসল ফলে, মরু বহে আনে তোমার পায়ে ফুলের ডালা, বজ্র মানিক দিয়ে গাথা আশার তোমার মালা। মরু মরু পাতায় পাতায় ঝরো ঝরো বাড়ি ঝরে, গুরু গুরু মেঘের মাদল বাজে তোমার কি উৎসবে, মরু মরু পাতায় পাতায়
ঝড়ো ঝড়ো বাড়ি রবে, গুরু গুরু মেঘের মাদল, বাজে তোমার কি উৎসবে। সবুজ সুধার ধারায় প্রাণ এনে দাও, তপ্ত ধরায় সবুজ সুধার ধারায় প্রাণ এনে দাও, তপ্ত ধরায় বামে রাখো ভয়ঙ্করী, বামে রাখো ভয়ঙ্করী। বন্যা মারণ ঢালা বজ্র বাণে দিয়ে গাথা, আষাঢ় তোমার মালা, বজ্র বাণে দিয়ে গাথা, আষাঢ় তোমার মালা। তোমার শ্যামল শোভার রথে বিদ্যুতেরই জ্বালা, বজ্র বাণে দিয়ে গাথা, আষাঢ় তোমার মালা। আমি একটু ফিডব্যাক নিতে চাইবো আপনাদের কাছে যে হারমোনিয়ামের আওয়াজ কি বেশি লাগছে? কেউ যদি একটু আমাকে বলেন ঠিক লাগছে, আওয়াজ যাচ্ছে ঠিক মতো? শতদল তুই বল। ঠিক আছে। এবারও বাউল পর্যায়েরই গান করব আমি। বাউলের দুটি গানকে মিলিয়ে একসাথে করব, করে আবার গান থেকে একটু বিরতি নিয়ে নেব। তারপরে একটু কবিতা পড়ব, একটা কবিতা পড়ব, পড়ে হয়তো একটা গান বা একটা কবিতা দিয়ে আমি অনুষ্ঠান শেষ করে দেব। আপনাদেরকে আমি বেশি সময় ধরে রাখবো না। একটু সময় চেয়ে নিচ্ছি, 2-3 মিনিট। কোন দুটো গানকে আমি একসাথে মিলিয়ে করব সেটা একটু বেছে নেই, ততক্ষণ আপনারাও একটু বিরতি নিন। একটু জলের বোতল, একটু জল খাবো, খুলে দিতে হবে না, দিলেই হবে। এই যে এটার ইয়েটা চলে যায়। হ্যাঁ, এটা মানে একটু ওয়ার্ডিংসটা দেখবে, কেন একটু বসুন। এটার লাইটটা চলে যায় তো ওয়ার্ডিংসটা একটু এটা একটু স্ক্রল করলে থাকবে, নয়তো লাইটটা চলে যায় হঠাৎ হঠাৎ কথাগুলো। একটু এরকম করে ধরিয়ে রাখতে হবে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়,
আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি, যেদিক পানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা। শোনা হলো না আজ ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি শুনি তাহার বাণী আপন গানে। প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি, যেদিক পানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে। দেখা মেলে না তোরা আয় রেধে দেখ রেচে, আয় রেধে দেখ রেচে আমার বুকে। ওরে দেখ রে আমার দুই নয়নে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। আমার মন যখন জাগলি না রে মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে। তার চলে যাওয়ার শব্দ শুনে ভাঙলো রে ঘুম, তোর ভাঙলো রে ঘুম অন্ধকারে। আমার মন যখন জাগলি না রে মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে। মাটির পরে আঁচল পাতি একলা কাটে নিশীথ রাতি, মাটির পরে আঁচল পাতি একলা কাটে নিশীথ রাতি। ও তার বাঁশি বাজে আধার মাঝে, বাঁশি বাজে আধার মাঝে, দেখি না যে চোখে তারে, দেখি না যে চোখে তারে। আমার মন যখন জাগলি না রে মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে। ওরে তুই যাহারে দিলি ফাঁকি খুঁজে তারে পায় কি আখি, ওরে তুই যাহারে দিলি তারে পায় কি আখি। এখন পথে ফিরে পাবি কি রে, পথে ফিরে পাবি কি রে, ঘরের বাহির করলি যারে। ও তুই ঘরের বাহির করলি যারে। আমার মন যখন জাগলি না রে মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে। তারে চলে যাওয়ার শব্দ শুনে ভাঙলো রে ঘুম, তোর ভাঙলো রে ঘুম অন্ধকারে। আমার মন যখন জাগলি না রে মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরে তাই সকলখানে। যদি দেখতে পারতাম তোমাদের কি ভালো লাগতো। মন্তব্যের তোমাদের সঙ্গে যুক্ত হচ্ছি।
বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি। বরিশ ধরার বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, ঊর্ধ্বমুখে নরনারী। বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। আমার বারবার কিন্তু সমস্যা হচ্ছে নেটের, গানটারও ইয়েটা চলে যাচ্ছে। তাও আমি শেষ করব, কারণ এই গানটা আজকের দিনে আমার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি গান। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এটা একটা প্রার্থনা, সমবেত হোক। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মানয় অভিমান। বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে। জয় জয় হোক তোমারি, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, ঊর্ধ্বমুখে নরনারী। বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি। আমি একটা কবিতা খুঁজছি, সেই কবিতাটি একটু খুঁজে নেই। পেয়ে গেছি, আমার চশমা।
আমার দুটি শেষ নিবেদন আজকের সন্ধ্যায়। ভারত তীর্থ থেকে পড়ব আমি হেমর চিত্ত কিছুটা, আর তারপরে একটি গান হবে দেশমাতৃকার জন্য, দেশমাতৃকার উদ্দেশ্যে। তারপরেই আজকের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। হ্যাঁ শত শান্তশ্রী, বরিশ ধরা মাঝে এটাই আমাদের একমাত্র প্রার্থনা। প্রতিনিয়ত সবাই আমরা এই প্রার্থনা করে চলেছি। আমার কাছে কি সময় আছে? ভারত তীর্থ। হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শকুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। পশ্চিমী আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর আমার শোনিতে, রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর। হে রুদ্র বীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজো, বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথা একদিন বিরামবিহীন মহাওঙ্কার ধ্বনি, হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী। তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া। সেই সাধনায় সেই আরাধনার যজ্ঞশালার খোলা জিদার, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই হোমানলে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা, হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনরে একের ডাক, যত লাজ ভয় কর কর জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ, পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য এসো অনার্য, হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সূচি কর মন, ধরো হাত সবাকার এসো হে পতিত, হোক অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তোরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। এবার আমি আমার শেষ নিবেদন একটি দেশমাতৃকার উদ্দেশ্যে একটি রবীন্দ্রসঙ্গীত করে আজকের মতো আমার অনুষ্ঠান শেষ করব। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, আমার সাথে থেকে আমাকে উৎসাহ দিয়েছেন, আমাকে সাহস জুগিয়েছেন। আপনাদের সামনে এই সন্ধ্যাটুকু
উপহার দেওয়ার জন্য। এই ঘরে বন্ধ অবস্থায় ভেঙে মোর ঘোরের চাবি নিয়ে যাবি কে আমারে, কেউ তো আর এসে আমাকে এমনি এমনি নিয়ে যাবে না। কিন্তু এই শতদল কিন্তু আজকে আমাকে একটা খুব সুন্দর সন্ধ্যা উপহার দিল। আমি গানটি বের করে নিই। চন্দ্রানী, এখন এলি? চন্দ্রানী, চন্দ্রিমা আমার দুটি খুব প্রিয় ছাত্রী। ছাত্রী বলতে ওরা আমার মেয়েরই মতো। পেয়ে গেছি। আমি আগেই বলে রাখছি সবাইকে, এই গানটি আমার আজকের সন্ধ্যার শেষ নিবেদন। আমি ঠিক পরে কিন্তু সবার মন্তব্য পড়ব, সবাইকে জবাবও দেব। ঘরে বসে আপনারা ইচ্ছে হলে আমার সাথে সুর মেলান। তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। ও গো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে, তোমার পরে দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সহা সকল বহা মাতার মাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। ও মা অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি বৃথা আমায় শক্তি দিলে
শক্তিদাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। সার্থক জন্ম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে। এই বলে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।